আসসালামু আলাইকুম। আমরা এবারে কি শিখবো বলেন দেখি। মানে ফ্রিজ বন্ধ হয় না, কেউ বলে অটো হয় না, ফ্রিজ দীর্ঘক্ষণ চলে। এই প্রশ্ন কিন্তু অনেকেই করে যে আমার ফ্রিজটা দীর্ঘক্ষণ চলতেই থাকে কিন্তু ফ্রিজ তো বন্ধ হয় না। এর কারণ কি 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 কারণে ফ্রিজ দীর্ঘ সময় চলে বন্ধ হয় না, এই কারণগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে অপশনে আসেন, দেখেন ফ্রিজের আমরা লিখছি কি থার্মোস্ট্যাট সুইচের অ্যাডজাস্টমেন্ট বেশি দেওয়া অথবা ভুল সেটিং। থার্মোস্ট্যাট সুইচ কোনটা? ফ্রিজের এই যে এটাকে থার্মোস্ট্যাট সুইচ বলে। এর অ্যাডজাস্টমেন্ট বেশি এবং কম কি? অ্যাডজাস্টমেন্ট বেশি হলো কি, এটা ফ্যানের রেগুলেটরের মতো, বোঝা গেছে? ফ্যানের রেগুলেটর ডান দিকে দিলে কি হয়? বেশি বৃদ্ধি পায় না, বাম দিকে দিলে কি হয়? কম পায়। রেজিস্ট্যান্স বাড়লে ফ্যান কম ঘুরবে, বিদ্যুৎ বিলও কম হবে। আচ্ছা, রেজিস্ট্যান্স কমায় দিলে বামে যদি আমরা দিই তাহলে এটা কমবে। তো এখন আমাদের জানতে হবে ক্যাট করে শব্দ হয়েছে, এখন কিন্তু বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, আমরা এখানে দেখেন যে জিরো থেকে শুরু, জিরোতে কিন্তু ফ্রিজ চলবে না, থার্মোস্ট্যাটটা অফ পজিশনে থাকবে, বোঝা গেছে? একের থেকে শুরু, এই যে এক। এখন এই সিরিয়াল যদি উল্টা থাকে তাহলে উল্টা, যদি সিরিয়াল ডান দিকে থাকে তাহলে ডান দিকে। অর্থাৎ শুরু হবে 1 2 3 4 থেকে, আপনি যেভাবে দেন আপনার সিরিয়াল শুরু হবে শূন্যর পরে 1 2 3 4 এইভাবে। যেমন এই যে এখানে দিছি আমি 1 2 3 4 5 6 7 পর্যন্ত, ঠিক আছে? এইভাবে সিরিয়ালটা শুরু হবে। আমরা এখানে অ্যাডজাস্টমেন্ট বলতে এই যে আমরা ঘুরায়া কম বেশি করি সেটাই হলো কি অ্যাডজাস্টমেন্ট। এই অ্যাডজাস্টমেন্টটা যদি আমরা বেশি পরিমাণে দিয়ে থাকি তাহলে সেই ক্ষেত্রে ফ্রিজ কি হবে? বেশি সময় নিয়ে চলবে। এখন যদি পুরোপুরি দিয়ে রাখি, একদম সর্বোচ্চ দিয়ে রাখলাম, তার মানে কি এটা শর্ট হয়ে গেল সুইচটা। থার্মোস্ট্যাট, এই একটা থার্মোস্ট্যাট সুইচ, এটা মনে করে যে ফেজ লাইন ঢুকলো, এটা হলো কন্টাক্ট পয়েন্ট, ঠিক আছে? আমরা যখন এটাকে সর্বোচ্চ পর্যায়ে দিয়ে রাখবো তখন এই সুইচের কন্টাক্টটা এর সাথে একবারে লেগে থাকবে, এটা আর বন্ধ হবে না, সর্বক্ষণ চলতে থাকবে আমরা যদি সর্বোচ্চ পর্যায়ে দিয়ে থাকি। এবং কোনো কারণে এই থার্মোস্ট্যাটের লিভার যদি এই আউট পয়েন্টের সাথে চলে আসে, এর ভিতরে কিন্তু স্প্রিং আছে, স্প্রিং এর টাইডের মাধ্যমে কিন্তু লিভার অ্যাডজাস্ট করা হয়। যদি এখানে চলে আসে, এটা যদি আর না সরে, সেই ক্ষেত্রে কম্প্রেসর দীর্ঘক্ষণ কি হবে? চলবে। এই যে কম্প্রেসরটা দীর্ঘক্ষণ চলতেই থাকবে আর বন্ধ হবে না। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যদি 3 পিন থার্মোস্ট্যাট হয়, 3 পিনে কিন্তু 3টা পিন থাকে। এখানে একটা লাইট পয়েন্ট আছে, একটা কম্প্রেসর পয়েন্ট আছে, আর একটা হলো লাইন ইন আছে, লাইন ইন আউট। আর লাইট পয়েন্টটা কিন্তু শর্ট থাকে, কারণ লাইট দরজা খুললে জ্বলবে। তো ভুল ক্রমে যদি কেউ ভুল পিনে সংযোগ দিয়া থাকেন, লাইট পিনে সংযোগ দিয়া থাকেন, তাহলে কি হবে? এটা ঘুরাইলেও আর কমাইলেও আর, ঘুরাইলেও কাম হইতো না, কমাইলেও কাম হইতো না, এটা ডাইরেক্ট চলতে থাকবে। এটা যদি কেউ করে থাকে, এটা যদি কেউ করে থাকে, এখন যদি সর্বোচ্চ রেঞ্জে আমি দিয়ে রাখি তাহলে তো থার্মোস্ট্যাট সুইচটা কি অটো হবে? অটো হবে না। ফ্রিজকে অন অফ করে কি? থার্মোস্ট্যাট সুইচ। যদি ফার্স্ট টাইপ ফ্রিজ হয় এবং ডিফার্স্ট টাইপ ফ্রিজ হয়, তাহলে এটা সক্রিয় সুইচ হলো কি এই থার্মোস্ট্যাট সুইচ। আর যদি নন ফার্স্ট টাইপ ফ্রিজ হয় সেক্ষেত্রে কিন্তু আরো ইলেকট্রিক ডিভাইস আছে। তো এখানে থার্মোস্ট্যাট লাইন থেকেই সরাসরি আসলে ফ্রিজের লাইনটা কিন্তু আউট হয়েছে, মেইন লাইন। এটা হলো তার নিয়ন্ত্রণ ব্যবস্থা, অর্থাৎ অন অফ সুইচ, কিন্তু অটো, আপনা আপনি অটো হবে, আপনা আপনি চালু হবে, বুঝতে পারছি? আচ্ছা, এখন আসো যে এই থার্মোস্ট্যাট সুইচের অ্যাডজাস্টমেন্ট যদি ঠিক না থাকে তাহলে ফ্রিজটা দীর্ঘ সময় চলতে থাকবে, অফ হবে না, ঠিক আছে? এখন এটা খারাপ থাকলে পরিবর্তন করতে হবে। আমি থার্মোস্ট্যাটের উপরে একটা গুরুত্বপূর্ণ ক্লাস নেব পরের ক্লাসে, ঠিক আছে? এখন আমরা শুধু কেন বন্ধ হয় না এটা আগে আমরা আলোচনা করি, তারপরে এই টপিকে চলে যাব। আচ্ছা, 1 নম্বর পয়েন্ট আমরা শেষ করছি, থার্মোস্ট্যাট সুইচের সমস্যা মনে করছি, ঠিক আছে? আচ্ছা, এখন আসে 2 নম্বর পয়েন্ট আমরা কি লিখছি? থার্মোস্ট্যাট সুইচের বেলোস লিক হয়ে কেমিক্যাল বা গ্যাস বের হয়ে যাওয়া। এটা কি এমনি এমনি অটো হয়? এটা কি এমনি এমনি অটো হয়? এটা কিন্তু এমনি এমনি অটো হয় না। এর মধ্যে
রাসায়নিক উপাদানে তৈরি রেফ্রিজারেন্ট, বোঝা গেছে? চার্জ করা থাকে, এই যে মাথার মধ্যে কিন্তু সিল করা আছে, চার্জ করা থাকে। রেফ্রিজারেন্ট চার্জ করা থাকে এর মধ্যে। যখন একটা ফ্রিজ ঠান্ডা হয়, এই যে এখানে নর্মাল ফ্রিজ আমি দেখাইছি, এখানে যদি লাগাই, এই ফ্রিজটা যখন ঠান্ডা হয় তখন এই ঠান্ডাটা কি হয়, আস্তে আস্তে এই ক্যাপিলারি টিউবের মধ্যে দিয়ে আস্তে আস্তে এই স্প্রিং এর গোড়ায় আসে, ঠিক আছে? গোড়ায় আসার পরে ঠান্ডা হইলে কি হয়, ধাতব পদার্থ কি হয় ঠান্ডা হইলে? হ্যাঁ, ঘন হয়। ঠান্ডা হলে ঘন মানে হার্ড হয়। তো এই স্প্রিংটা কি হার্ড হয়ে টান টান হয়ে যায়। টান টান হলে কি হবে, কন্টাক্ট লেবারটা কি সরে যাবো গা, তার মানে অফ হয়ে যাবো গা। আবার ঠান্ডা কমে গেলে স্প্রিংটা কি হবো, লুজ হয়ে যাবো, মানে ছেড়ে দিব। এখন যদি এর ভিতরে ওই রেফ্রিজারেন্ট না থাকে তাহলে কিন্তু এই কাজটা হবে না, বোঝা গেছে? অর্থাৎ এই বেলুন যদি ভাঙা যায় বা লিক হয়ে যায়, এই গোড়ার থেকে ভেঙে যায়, তাহলে কি করবে, এটা কিন্তু কাজ করবে না। এখন আসেন, থার্মোস্ট্যাটের ঝামেলা ছিল, থার্মোস্ট্যাট ঝামেলা কি হলো, শেষ হয়ে গেল, তাই না? তাহলে থার্মোস্ট্যাটের প্রথম অংশে লিখছিলাম অ্যাডজাস্টমেন্ট বেশি, দ্বিতীয়বার বলছি কি যে থার্মোস্ট্যাটের মধ্যে যে রাসায়নিক উপাদানের যে রেফ্রিজারেন্ট যেটা ব্যবহার করা হয়, ওই রেফ্রিজারেন্টটা যদি লিক হয়ে বাইরে হয়ে যায় তখন বেলুসটা কি আর কাজ করে না। কাজ না করার কারণে লাইন রানিং থাকে, এটা চলতেই থাকে, অটো হইতে পারে না। এরপরে আসেন যে ফ্রিজে গ্যাস কম। এখন আসেন, ফ্রিজে গ্যাসের সাথে থার্মোস্ট্যাটের কি সম্পর্ক আছে? হ্যাঁ আছে। ফ্রিজের থার্মোস্ট্যাট কোথায় লাগানো আছে, একটু এদিকে ঘুরে দেখাই, কোথায় লাগানো আছে ফ্রিজের থার্মোস্ট্যাটটা? এই যে নরমালের অংশ লাগানো আছে, এটাই থার্মোস্ট্যাট ফ্রিজ। এই যে বেলুস লাগানো আছে এখানে। এখন যদি নরমাল ঠিক মতো ঠান্ডা না হয় তাহলে বেলুস ঠান্ডা হবে না, থার্মোস্ট্যাটও অটো হবে না। এটা কি কারণে হবে না, যদি ফ্রিজের মধ্যে গ্যাস কম থাকে। গ্যাস কম থাকলে নরমাল ঠান্ডা হবে, হবে না, কম হবে। কম ঠান্ডায় বেলুসে কাজ করবে না, থার্মোস্ট্যাটে কাজ করবে না। তাহলে এটাও বুঝতে পারছি যে কম গ্যাস থাকার কারণে অটো হবে না। ফ্রিজের কম্প্রেসার, এই কম্প্রেসারটা কি করবে, যেহেতু এই থার্মোস্ট্যাটের সংযোগটা হলো এই কম্প্রেসারের সাথে, তাহলে এই কম্প্রেসারটা কি হবে, দীর্ঘক্ষণ চলতে থাকবে, যার কারণেও অটো হবে না। এরপরে আসেন, ফ্রিজের কম্প্রেসার দুর্বল। কম্প্রেসার বলতে কোনটা কি বলেছি, এই যে কম্প্রেসর, ফ্রিজের পিছনে যে কালো যে কম্প্রেসারটা থাকে, আমরা ঘুরাইলে দেখতে পারবো, এই কম্প্রেসারটা যদি দুর্বল থাকে, বুঝতে পারছি? ফ্রিজের পিছনে যে কালো কম্প্রেসারটা আছে, আমরা ঘুরায় দেখবো, দেখেন একটু ঘুরায়, খোলা আছে, আপনি ঘুরান একটু, এদিকে ঘুরায় দেন, দেখতে পারবেন। হ্যাঁ একটু ঘুরান, খালি পিছন সাইডে ঘুরায় দেন এদিকে। হ্যাঁ খোলা নাই, আচ্ছা খোলা না থাকলে আমরা এখানে দেখাইতে পারলাম না, যাকে আমরা ছবি দিয়ে দেখি। হ্যাঁ আলাদা নিয়ে আসবা, নিয়ে আসো, পিছনে কম্প্রেসার আছে একটা, নিয়ে আসো। হ্যাঁ শান্ত একটা কম্প্রেসার নিয়ে আসো। আচ্ছা আমরা আলোচনা করতে থাকি, একটা কম্প্রেসার নিয়ে আসো পিছন থেকে। এখন এটা কিন্তু কম্প্রেসারের প্রতীকী ছবি, ঠিক আছে? এই কম্প্রেসারটা কি হবে, দীর্ঘক্ষণ চলতে থাকবে। আর কম্প্রেসার চলা মানে কি, ফ্রিজ বন্ধ হয় না বা অটো হয় না। তাইলে এখানে আমরা কি লক্ষ্য করলাম, যে কম্প্রেসার দুর্বল। আর কম্প্রেসারে কি দুর্বল থাকতে পারে, কম্প্রেসারে কি দুর্বল থাকতে পারে, এই যে এখানে রাখো। হ্যাঁ এই যে কম্প্রেসর, ফ্রিজের পিছনে এই কম্প্রেসরটা লাগানো থাকে। আর এই কম্প্রেসরের কানেকশন টার্মিনাল হলো এই যে তিনটা কানেকশন। এই কম্প্রেসরের কানেকশন টার্মিনালটা কোথায় আসে, থার্মোস্ট্যাট সুইচ থেকে কম্প্রেসরে লাইন দেয়। আচ্ছা এখন এই কম্প্রেসর যদি দুর্বল থাকে, তো কম্প্রেসরের মধ্যে কিন্তু অনেকগুলি পয়েন্ট আছে। দুর্বলের কতগুলি পয়েন্ট আছে, একটা করে লেখেন। সর্বপ্রথম আছে কি, পাম্পিং। পাম্পিং মানে কি, যেটা ডিসচার্জে প্রেসার তৈরি করবে, যেটা এই ডিসচার্জে প্রেসার তৈরি করে। যদি পাম্পিং কম থাকে, পাম্পিং কম থাকলে ফ্রিজ ঠান্ডা কম হবে। আর ঠান্ডা কম হওয়ার কারণে এই নর্মাল চেম্বারে ঠান্ডা আসবে দেরিতে বা কম হবে, সে থেকেও কিন্তু এই বেলুস ঠান্ডা হবে না, আর ফ্রিজের থার্মোস্ট্যাট সুইচও অটো হবে না, দীর্ঘক্ষণ চলতে থাকবে। এই পাম্পিং ছাড়া কি আছে, কয়েল। কয়েল আছে না, কম্প্রেসরের মধ্যে কয়েল থাকে। কয়েলের কি কি সমস্যা হতে পারে, কয়েলের ইনসুলেশন ড্যামেজ থাকতে পারে, অর্থাৎ কয়েল দুর্বল থাকতে পারে।
কিছুক্ষণ চলার পর কয়েলটা গরম হয়ে বন্ধ হয়ে যেতে পারে, অথবা তার আরপিএম কমে যেতে পারে। কয়েল ড্যামেজ হওয়া মানে কি? ইনসুলেশন বৃদ্ধি পাওয়া। আর ইনসুলেশন বৃদ্ধি পাওয়া মানে কি? হ্যাঁ, তার আরপিএম কি কমবে? কমবে না? তার আরপিএম কমে গেলে কি এখানে প্রেসার হবে? ঠান্ডা হবে? ঠান্ডা হবে না। তাহলে কম প্রেসার দুর্বল থাকতে পারে। কম প্রেসারের মধ্যে দুটো অংশ, পাম্পিং আর একটা হলো কয়েল। কয়েলের খারাপ থাকলে কম প্রেসার দুর্বল, কাজ করবে না। পাম্পিং সমস্যা থাকলে স্পিড হবে না। বুঝা গেছে? আচ্ছা, তারপরে আসেন, ফ্রিজের ভিতরে যদি সবসময় বাতি জ্বলে, যদি ভুল সেটিং থাকে ফ্রিজের হোল্ডারের কানেকশন, তাহলে এই যে এখানে যে লাইট পয়েন্টটা আছে ফ্রিজের, এই যে লাইট পয়েন্টটা আছে নরমালের, এই যে লাইটটা এখানে, এই লাইটটা কি হবে? সবসময় জ্বলবে। জ্বলার কারণে এখানে তাপ হবে, আর ওই তাপের কারণে কি হবে? ঠান্ডা হবে না। এই হলো আরেকটা পয়েন্ট। এরপরে আসেন ওভার গ্যাস চার্জের কারণে। এখন একটু আগে বলছি যে গ্যাস কম থাকার কারণে অটো হয় না, এখন আবার বলতেছি গ্যাস বেশি চার্জের কারণে অটো হয় না। কোনটা বিশ্বাস করবো? হ্যাঁ, কিভাবে? এটা কিন্তু বোঝার একটা পয়েন্ট আছে। একটু আগে বললাম যে ফ্রিজে গ্যাস কম, এই জন্য থার্মোস্টেট সুইচ অটো হচ্ছে না, নর্মালি ঠান্ডা আসতেছে না। এখন বলতেছি যে গ্যাস চার্জ বেশি হয়ে গেছে, এই জন্য অটো হচ্ছে না। হ্যাঁ, কন্ডেন্সার গরম হয় বেশি, এর সাথে অটোর সম্পর্ক কি? আমি কিন্তু একটু আগে ক্লাস নিছি এটার। গ্যাস বেশি চার্জ হলে কি হবে? বরফ বেশি হবে না? হ্যাঁ, তাহলে বরফ যদি বেশি হয়, এই যে এখানে নর্মাল আছে, তোমার এই যে নর্মাল সহজে আইসে পরিণত হয়ে যায়। গ্যাস বেশি চার্জ হলে এই যে নর্মাল, একটু দেখাও, ঘুরে দেখাও, এই নর্মাল চেম্বারে যে আইস বেশি হয়ে যায়, এখানে আইস বেশি হলে কি হবে? আইস বেশি হলে কি হবে? ঠান্ডা হবে না, বেলোস। হ্যাঁ, থার্মোস্টেট সুইচ কিন্তু কাজ করবে না। কেন কাজ করবে না? আইসের পুরুত্ব বেশি হয়ে গেছে। যদি ফ্রিজের বরফের ভিতরে মাংস জমাট না বাঁধে বেশি বরফ হওয়ার কারণে, এই থার্মোস্টেট সুইচ সেই অনুকরণের কারণে কিন্তু অটো হবে না। বোঝা গেছে? একটা হলো বরফ হবে, গলবে, এবং গলা থেকে নতুন ভাবে যখন বরফটা তৈরি হবে, তখন থার্মোস্টেট সুইচের মধ্যে বরফটা অতি তাড়াতাড়ি ঠান্ডাটা জায়গা মতো পৌঁছে যাবে। আর যদি বরফের স্তরের মধ্যে পড়ে থাকে, সেই ঠান্ডাটা আসবে না। বুঝতে পারছি? এইটা ঠিক ওইভাবে কাজ করবে। আগের একটা ভিডিওতে আমরা যখন দেখাইছি যে ফ্রিজের ডিপে অনেক বরফ হওয়া সত্ত্বেও মাছ মাংস যেমন বরফ হচ্ছে না, তো এখানে নর্মালের মধ্যেও অতিরিক্ত বরফ জমার কারণে এই থার্মোস্টেট সুইচ কাজ করতেছে না। বুঝতে পারছি? একটু খটকা ছিল, তাই না? আচ্ছা, খটকা এখন দূর করে দিলাম। এরপরে আমরা কি বলছিলাম যে বেশি গ্যাস চার্জ, তো বেশি গ্যাস চার্জ কারণেও কিন্তু এই সমস্যাটা হয়ে গেছে। তাই মূল কথা হলো আমরা কিভাবে কি শিখলাম এখন, যে একটা ফ্রিজ অনাবরত চলতে থাকে, তাই না? ফ্রিজ অনাবরত চলতে থাকে, অটো হয় না। অনেকে বলে রাত্রে ঘুমাইতে পারি না, বেডরুমে ফ্রিজ রাখি, সার্বক্ষণিক ফ্রিজ চলে, বন্ধ হয় না। অনেকে গ্যাস চার্জ করে, আগে অটো হইতো, এখন অটো হয় না। এটা কিন্তু কারণ আছে, ভালো করে শিখতে হবে। একটি ফ্রিজ ভালো ছিল, ফ্রিজের সমস্যা ছিল কি? ঠান্ডা হইতো না। একজন যায় গ্যাস চার্জ করলো, কোনো টেকনিশিয়ান, গ্যাস চার্জ করার পরে ফ্রিজ ঠান্ডা হচ্ছে ঠিকই, কিন্তু সেটা আর অটো হচ্ছে না। যে আগে আমার ঠান্ডা হইতো না, আমার ফ্রিজ অটো হইতো, কাস্টমারের কথা আর কি, যে এখন আমার ফ্রিজ ঠান্ডা হয় কিন্তু অটো হয় না, কেন? এর কারণ গেলে এর ভিতরেই আছে। বুঝতে পারছি? তাহলে এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে? যে ফ্রিজ বন্ধ হয় না, দীর্ঘক্ষণ চলে। এখানে কিন্তু দুইটা জিনিস কাজ করতেছে, দেখেন। একটা হলো ওভার বরফ জমতেছে, মানে অতিরিক্ত বরফ জমার কারণেও সে অটো হচ্ছে না, আবার কম বরফ হওয়ার কারণেও সে অটো হচ্ছে না। দুইটা ফাংশন এখানে কাজ করছে। অনেকে বলতে পারেন যে এখানে তো বরফ হচ্ছে, তাহলে অটো হবে না কেন? আর এখানে বরফ হচ্ছে না, তাই অটো হচ্ছে না। দুইটা ফাংশনে কিন্তু এখানে বিরাজমান আছে, অতিরিক্ত বরফ হওয়া আর বরফ না হওয়া, দুইটার কারণে কিন্তু থার্মোস্ট্যাট অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না। অর্থাৎ থার্মোস্ট্যাট সুইচ অটো হওয়ার জন্য যে পরিমাণ এখানে টেম্পারেচার থাকার কথা, সেই টেম্পারেচার এখানে বিরাজ করতে হবে। অনেক বেশি আইস হইলেই যে ওখানে টেম্পারেচার কমে যাবে তা না। যদি কমতো তাহলে তো বরফের স্তূপের উপর মাংস রাখলে এমনি বরফে জমাট বাঁধতো। আপনি কি জমাইতে পারবেন? একটা বরফের স্তূপের উপরে একটি মাছ বা এক টুকরা মাংসের পুরটা রাখবেন, সেটা কি বরফে পরিণত হবে? হবে না। এই যে যারা বাজারে মাছ বিক্রি করেন, বাজারে যারা মাছ বিক্রি করেন, তারা কি করে? বরফ গুঁড়া করে মাছের মাঝখানে মাছ রাখে, একটা মাছ রাখে মাঝখানে, উপরে বরফ, নিচে বরফ।
দেয়া রাখে না বরফের গুঁড়া করে, গুঁড়া করে কেন? স্তূপের মধ্যে রাখলে তো পারতো। স্তূপের মধ্যে রাখলে কিন্তু ঠান্ডা ঠিক থাকবে না, বরফগুলো গুঁড়া করতে হবে, গুঁড়া করে এর চারপাশে দিতে হবে। কিন্তু চারপাশে দিলে কি হবে, মাছটা নষ্ট হবে না, তাপমাত্রা ঠিক থাকবে, কিন্তু জমাটবদ্ধ হবে না। আপনি ফ্রিজের ডিপে রাখলে যেভাবে জমাটবদ্ধ হবে, এখানে রাখলে আপনি অনেক দিন রাখতে পারবেন, কিন্তু এটা তো জমাটবদ্ধ হবে না। আপনি আইস যতক্ষণ রাখবেন ততক্ষণ পর্যন্ত এর গুণাগুণ থাকবে। আইস সরাই ফেলাইবেন, এর গুণাগুণ আস্তে আস্তে শেষ হয়ে যাবে। বুঝতে পারছি? এটা কিন্তু শেখার বিষয়, শিখতে হবে। অর্থাৎ ফ্রিজ দীর্ঘক্ষণ চলে, অটো হয় না। কি কি কারণে অটো হয় না আমি আবারও একবার রিভিশন দিয়ে দিচ্ছি। প্রথম কি হলো, ফ্রিজ অটো না হওয়ার মূল কারণ হলো যে এই থার্মোস্টেট সুইচ অ্যাডজাস্টমেন্ট ঠিক নাই, অর্থাৎ বেশি রেঞ্জে বাড়াইয়া দেওয়া। আরেকটা হলো যে থার্মোস্টেট সুইচে যে রেফ্রিজারেন্ট চার্জ করা থাকে, যার সাহায্যে বেলুস দিয়ে স্প্রিং এর গোড়া পর্যন্ত ঠান্ডা আসে, এইটা যদি লিক থাকে বা ভাঙা থাকে, ফাটা থাকে, তাহলে থার্মোস্টেট সুইচ কাজ করবে না, কম্প্রেসার দীর্ঘক্ষণ চলতে থাকবে। আরেকটা বলছে কি, ফ্রিজের গ্যাস কমে গেলে, তো গ্যাস কমলে তো সেখানে ঠান্ডাই হবে না, আর ঠান্ডা না হলে কি এটা কাজ করবো? এটা কাজ করতো না। তারপরে আমি আবার বলছি কি যে কম্প্রেসার দুর্বল হওয়া, কম্প্রেসার দুর্বল হলেও তো ঠান্ডা হবে না, ঠান্ডা হবে? তো ঠান্ডা না হলে এটাও কাজ করবে না। আরেকটা কি বলছি, যে ফ্রিজের ভিতরে যদি লাইট জ্বলে থাকে, ভুল কারণবশত যদি কেউ লাইটের পয়েন্টটা ডাইরেক্ট করে দেয় বা ডোর সুইচটা কাজ করতেছে না, সেক্ষেত্রে লাইটটা জ্বলতেছে, এই কারণেও কি হবে, দীর্ঘক্ষণ চলবে, ঠান্ডা হবে না। এরপরে আসছে কি বলছি, ওভার গ্যাস চার্জ। তো ওভার গ্যাস হওয়া খারাপ, অতিরিক্ত বরফ জমাও খারাপ, কম বরফ হওয়াও খারাপ, দুটাই কিন্তু খারাপ, দুটারই কিন্তু কোনো ভালো অংশ নাই। বোঝা গেছে? এই দুটার বরফ বেশি জমা এবং বরফ কম জমা, এই দুটারই কিন্তু ভালো কোনো দিক নাই। সঠিক পরিমাণে বরফ হইতে হবে এবং নির্ধারিত সময়ের মধ্যে আমাদের ফ্রিজটাও অটো হইতে হবে, বন্ধ হইতে হবে। ফ্রিজের কাজ হচ্ছে কিছুক্ষণ পর পর অটো হওয়া। কিছুক্ষণ বলতে কি, আমি ফ্রিজের মধ্যে যে পরিমাণ লোড দেব, ওই লোড অনুযায়ী 3 ঘন্টা, 4 ঘন্টা, 2 ঘন্টা পর পর ফ্রিজটা অটো হবে, এবং অটো হওয়ার পর কিছুক্ষণ বন্ধ থাকবে। বন্ধ হওয়ার পর পুনরায় ফ্রিজটা চালু হবে, চালু হইলে আবার নতুন করে পুনরায় বরফ জমতে শুরু করবে। এইভাবে চক্রাকারে যদি চলতে থাকলে, তাহলেই একমাত্র ফ্রিজ মাছ মাংস জমাটবদ্ধ হবে, ফ্রিজ অটো থাকবে এবং ভালো থাকবে। ঠিক আছে, আজকের পর্যন্তই। আসসালামু আলাইকুম।